হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, ওয়েলকাম টু আর নিউ ভিডিও। নাও একটি খুবই খারাপ নিউজ আমরা কিছুদিন আগে পেয়েছি একটি সেন্ট্রাল এশিয়ান কান্ট্রি উজবেকিস্তান থেকে। বলা হচ্ছে যে 18 জন শিশু মারা গেছে ইন্ডিয়ান মেড কাফ সিরাপ কনজিউম করার পর। নাও আমরা আগে দেখে নিই যে উজবেকিস্তান কোথায় অবস্থিত। এটা হলো ওয়ার্ল্ড ম্যাপ, যেরকম দেখতে পাচ্ছেন এটা আমাদের ইন্ডিয়া বা ভারত আমাদের। এখান থেকে যদি আমরা সাউথের ডিরেকশনে যাই, এখানে পড়ে আমাদের উজবেকিস্তান। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই বিষয়ে একটি ইনভেস্টিগেশনও স্টার্ট করে দিয়েছে। আপনারা হয়তো মনে করছেন যে এইরকমই সেম নিউজ আমরা কিছু মাস আগেও একবার শুনেছিলাম মনে হয়। তাহলে হ্যাঁ, আপনি যদি জিওপলিটিক্যাল এইসব নিউজ একটু ফলো করেন তাহলে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন যে কিছু মাস আগে, প্রায় 2 মাস আগে সেম ইনসিডেন্ট ঘটেছিল একটি আফ্রিকান কান্ট্রি দ্য গাম্বিয়াতে। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, এটা দ্য মিন্টের আর্টিকেল। এখানে 66 জন বাচ্চা মেড ইন ইন্ডিয়া কাপ সিরাপ কনজিউম করার পর মারা যায়। কিন্তু এইবার একটি ইন্ডিয়ান বেসড ফার্মাসিউটিক্যাল কোম্পানি ম্যারিয়ান বায়োটিক, যেটা নয়ডা ইন্ডিয়াতে অবস্থিত, সেটার একটি কাফ সিরাপ সেটি এক্সপোর্ট করা হয় উজবেকিস্তানে। এবং এই মেডিসিন কনজিউম করার পর প্রায় 18 জন বাচ্চার মৃত্যু হয়। এবং এই মেডিসিনকেই ডাইরেক্ট লিঙ্ক করা হচ্ছে এই ডেথের সাথে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন 2 মাস আগে তার অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে একটি টুইটও করেছিল, যেখানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের চিফ ডক্টর টেডরস বলেন যে এই মেডিসিন কনজিউম করার পর খারাপভাবে কিডনি ইঞ্জুরি হয় এবং প্রায় 66 জন বাচ্চা মারা যায়। নাও, কাপ সিরাপ একটি খুবই বেসিক মেডিসিন। আমরা অনেক সময় নিজেরাই মেডিসিন শপ থেকে এটি কিনে আনি এবং কাপ সিরাপের জন্য বাচ্চাদের মৃত্যু হয়। আবার সেটি যদি মেড ইন ইন্ডিয়া হয় এবং সেটি যখন ইন্টারন্যাশনাল নিউজ তৈরি হয়, তাহলে সেটি খুবই এম্বারেসিং ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির জন্য। 2009 সালে চায়নার সাথেও সেম ঘটনা ঘটেছিল, যখন সেন্ট্রাল আমেরিকার একটি দেশ পানামাতে চায়না এক্সপোর্ট করেছিল তাদের কাপ সিরাপ। এই মেড ইন চায়না কাপ সিরাপ খেয়ে অনেক মানুষ মারা যায়, প্রায় 100-রও বেশি ডেথ কাউন্ট করা হয়েছিল। তারপর থেকে সেন্ট্রাল আমেরিকার দেশে প্রায় চায়নার ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টের এক্সপোর্ট প্রায় নাই বরাবর হয়ে গেছে। এবং ইন্ডিয়ার এক্সপোর্ট সেন্ট্রাল আমেরিকাতে গ্র্যাজুয়ালি ইনক্রিজ হয়েছে, যার ফলে ইন্ডিয়ার ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি এত বুম করেছে বিগত 10 বছরের মধ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিগত 10 বছরে ইন্ডিয়ার গোল্ডেন এরা চলছে ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টসের দিক থেকে। ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টসের এক্সপোর্ট প্রায় এখানে দেখতে পাচ্ছেন যেমন 2013-14 থেকে প্রায় 103% বেড়েছে 2021-22-এ। এবং এটি এস্টিমেশন লাগানো হচ্ছে যে 2030-এর মধ্যে ইন্ডিয়ার ফার্মা ইন্ডাস্ট্রি গ্রোথ প্রায় 130 বিলিয়ন ক্রস করবে ইন্ডিয়ার টোটাল এক্সপোর্ট। মানে হলো ইন্টারন্যাশনাল মার্কেটে ইন্ডিয়ান মেডিসিনের একটি আলাদাই রেপুটেশন চলছে এবং এই রেপুটেশন ধরে রাখতে হবে ইন ফিউচারও। তার জন্যই আমাদের হেলথ মিনিস্টার ডক্টর মনসুখ মাদভিয়া, তিনি অতি সত্বর তিনি অ্যাক্টিভ হয়ে গিয়েছেন এই ইনসিডেন্টটি দেখার পর। সদ্যই হেলথ মিনিস্ট্রি স্টেপ নিয়েছে, সেই মেডিসিনের সমস্ত স্যাম্পল চেক করা হচ্ছে এবং যে গিল্টি প্রুভ হবে তাকে পানিশও করা হবে, এটি সরকারের তরফ থেকে জানানো হয়েছে। যদিও উজবেকিস্তান সরকার বলছে যে এটি ঘটার অন্যতম কারণ হলো মেডিসিনের ওভারডোজ। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা ডিরেক্টলি মেনশন করেছে, দ্য ডিসিজ চিলড্রেন টুক দিস ড্রাগ টুগেদার উইথ আদার মেডিসিনস অ্যাট হোম 3 to 4 times at a day of 2.5 to 5 milliliters for 2 to 7 days। বাচ্চাদের প্রায় 2.5 to 3 মিলিলিটার প্রায় দিনে 3 থেকে 4 বার এই মেডিসিনটি দেওয়া হতো উইদাউট ডক্টরস প্রেসক্রিপশন। এছাড়াও তারা ক্যাটেগরিক্যালি এটাও বলছে যে এই কাপ সিরাপে একটি টক্সিক ইনগ্রিডিয়েন্ট প্রেজেন্ট আছে, যেটি ইন্ডিয়ার জন্য খুবই চিন্তার বিষয়। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই টক্সিক এলিমেন্টটির নাম হলো ইথিলিন গ্লাইকল, যেটি অনেক সময় যে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি থাকে বা কোম্পানি থাকে তারা নিজেদের প্রফিট বাড়ানোর জন্য এই সাবস্টিটিউট প্রোডাক্টকে ইউজ করে গ্লাইসেরিন বা প্রোপ্যানিল গ্লাইকলের বদলে। যদিও ইন্ডিয়ান গভর্নমেন্ট এই বিষয়টিকে খুব ডিপলি অ্যানালিসিস করছে এবং 28 ডিসেম্বর ইন্ডিয়ান পার্লামেন্টে একটি ল অ্যামেন্ড করা হয়, যেখানে বলা হয় যে এই ইথিলিন গ্লাইকলের প্রকিউরমেন্টের উপর, যেখানে এটি আপনারা দেখতে পাচ্ছেন মিনিস্ট্রি অফ কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজারের একটি আর্টিকেল। আমি ইজি করে বলছি এটা কি অ্যাকচুয়ালি। এখানে বলা হয় যে ইথিলিন গ্লাইকল এখন থেকে আর ইউজ করা যাবে না এবং এটি পাওয়াও খুব দুঃসাধ্য হয়ে যাবে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলোর জন্য এত লার্জ কোয়ান্টিটিতে।
এবং ভবিষ্যতে আমরা আশা করব এই রকমের ইনসিডেন্ট যেন না শুনতে হয় আমাদের এই ফার্মা সেক্টর থেকে, কারণ এই ফার্মা সেক্টর ইন্ডিয়ান অন্যতম লার্জেস্ট সেক্টর ইন্ডিয়ার এক্সপোর্টের দিক থেকে, এবং এটি ইন্ডিয়ার ইকোনমির জন্য এই ধরনের ইনসিডেন্ট কোথাও না কোথাও ইন্ডিয়ার গ্রোথকে একটা ভালো রকমভাবে একটা সেটব্যাক দেয়। So guys, thanks for watching, and if you like this video then like, share and subscribe this channel. Thank you.